হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল জান্নাত কুকিং স্টুডিও। চলে আসলাম আজকে আপনাদের সাথে একটি মজাদার রেসিপি শেয়ার করতে। আর রেসিপিটি হলো ক্যারামেল পুডিং। ক্যারামেল এগ পুডিং রেসিপিটি খুবই সহজ, তৈরি করতে সময়ও কিন্তু খুবই কম লাগে। সো চলেন দেখে নিই কীভাবে আমি ক্যারামেল এগ পুডিং তৈরি করছি। চলে আসলাম মূল পর্বে। এখানে আমি রুম টেম্পারেচারে 3টা ডিম নিয়েছি। এখন ডিমের মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের টেস্টের উপরে ডিপেন্ড করে, কমিয়েও বাড়িয়েও দিতে পারেন। তো এখন আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমের সাথে চিনিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিব। কিন্তু অবশ্যই একটা কথা মাথায় রাখবেন যে ডিমটা ফেটাতে ফেটাতে যাতে ডিমটা ফর্মে পরিণত না হয়, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। জাস্ট চিনিটা গলা অবধি যতটুকু ফেটানো লাগে ঠিক ততটুকু ফেটিয়ে নিলেই হবে। স্ক্রিনে দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন এখানে আমি 1.5 কাপ গরুর দুধ দিয়ে দিলাম। এটা জাল করা দুধ। এখন অনেকেই একটা কোশ্চেন জিজ্ঞেস করবেন, আপু দুধটাকে কি ঘন করে নিয়েছেন না পাতলা দুধ দিলেও হবে? এটা আপনাদের উপরেই ডিপেন্ড করে। আপনারা চাইলে একটা বলক দিয়ে সেই দুধটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে দুধটাকে ঘন করেও ব্যবহার করতে পারেন। বাট দুধটা যদি ঘন করে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পুডিংয়ের টেস্টটা বেড়ে যাবে। আর দুধটা যদি ঘন করে না ব্যবহার করেন সেক্ষেত্রে পুডিংটা কিন্তু অতটা টেস্টি হবে না। আর অবশ্যই এখানে কিন্তু রুম টেম্পারেচারের দুধ ইউজ করতে হবে, কোনোভাবেই গরম দুধ ইউজ করা যাবে না। তো আমার দুধটা কিন্তু ডিমের সাথে মিক্স করা হয়ে গেছে। তো এখন চলে যাব ক্যারামেল তৈরি করতে। তো আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি 1/4 কাপ চিনি দিয়েছি আর তার অর্ধেক সমপরিমাণ পানি দিয়েছি, জাস্ট চিনিগুলোকে একটু ভিজিয়ে দেওয়ার জন্যে। তো আমি এই চিনিগুলোকে একটু চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সম্পূর্ণ চিনিটা ভিজে যায়। তো এখন একটু অপেক্ষা করব চিনিগুলো গলার জন্যে। তো আমার চিনিটা গলে গেছে, দেখুন অনেক বাবলস উপরে দেখা যাচ্ছে। তো আর মাঝখানটা একটু ব্রাউনিশ কালার চলে এসেছে। তো এখন চামচটা দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। অনবরত নেড়ে চেড়ে দিলে কি হবে, মাঝখানটা খুব বেশি কালার হবে না আর সম্পূর্ণ জায়গায় কিন্তু একদম পারফেক্ট কালার আসবে। না হলে একটা সাইড তেতো লাগবে, আরেকটা সাইড খুব কালারফুল লাগবে, এরকম একটা প্রবলেম হয়। তো নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন আপনাদের পছন্দ মতো একটা কালার চলে আসবে। বাট এখানে একটা কথা বলি, আপনাদের পছন্দ মতো কালার আসার আগেই আপনারা এটা চুলা থেকে নামিয়ে ফেলবেন। কারণ আপনারা যে বাটিতে পুডিংটা সেট করবেন সেখানে ঢালতে ঢালতে কিন্তু কড়াইয়ের গরমে ক্যারামেলটা আরও একটু কালারফুল হয়ে যাবে। দ্যাটস ওয়াই আপনাদের পছন্দ কালার আগেই নামিয়ে ফেলবেন। তো এখন আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। তো নামিয়ে আমি একটা পুডিং বাটিতে এটাকে সেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই ক্যারামেলটা এই পর্যায়ে ঠান্ডা হয়ে গেছে। তো আমি একটু হাত দিয়ে চেক করে নেব, যদি হাতে না লাগে তাহলে সেক্ষেত্রে এটা সেট হয়ে গেছে। আর অবশ্যই ক্যারামেলটা ঢালবেন গরম অবস্থায়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঢালবেন না। তো আমার সেট হয়ে গেছে, এখন চলে যাব। তো আমি পুডিংয়ের বাটির উপরে একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। যদি ডিমের উপরে কোনো লাম্পস থাকে সেটা ছাঁকনিতে থেকে যাবে। এভাবে ছেঁকে দিলে কি হয়, পুডিংটা অনেক সফট হয়। তো আমি সম্পূর্ণ মিশ্রণটা ছেড়ে দিয়েছি আর দেখুন কিছুটা লাম্পস আছে, তো এটা আমি ফেলে দিব। তো এখন আমি পুডিংয়ের উপরে ঢাকনাটা লাগিয়ে তারপর এটাকে আমি চুলায় বসিয়ে দিব। তো আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর নিচে একটা তয়লা দিয়ে দিলাম। এখন আমি পুডিংয়ের বাটিটা বসিয়ে দিব। এখন আমি এখানে পানি অ্যাড করে দিব। আপনারা এখানে চাইলে ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন অথবা গরম পানিও অ্যাড করতে পারেন। বাট এই কথাটা মাথায় রাখবেন যে বাটির তুলনামূলক বেশি যাতে পানি না হয়, পানিটা যাতে জাস্ট বাটির 50% পর্যন্ত থাকে। তো আমি ঢাকনা দিয়ে দিলাম। আর এখন যদি ঢাকনায় কোনো ছিদ্র থাকে তাহলে এভাবে বন্ধ করে দিবেন। আমি একটা লবঙ্গ দিয়ে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। এখন এটাকে আমি 30 মিনিট পর্যন্ত জাল করে নিব। তো ঠিক 35 মিনিট পর্যন্ত আমি জাল করেছি। জাল করে এখন ঢাকনাটা তুলে দিচ্ছি। তো এই পর্যায়ে আপনারা
কাজটা একটু সাবধানে করবেন, কারণ এই পর্যায়ে বাটিটা অনেক গরম। এরকম একটা কাঁটা চামচের সাহায্যে মুখটা খুলে নেবেন। তো আপনারা এই পর্যায়ে এখানে টুথপিক দিয়ে চেক করে নেবেন যে কাঁচা আছে কিনা। যদি পুডিংটা কাঁচা থাকে সেক্ষেত্রে আরও কয়েক মিনিট কুক করে নিতে পারেন, বাট আমি দেখেই বুঝতে পারছি যে আমার পুডিংটা হয়ে গেছে। তো আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো এবং ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো আমার পুডিংটা যখন রুম টেম্পারেচারে চলে এসেছে আমি তখন আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা কিন্তু আমি কোনোভাবে ফ্রিজে রাখিনি, জাস্ট রুম টেম্পারেচারে যখন চলে এসেছে ঠিক সেই মুহূর্তে নিয়ে এসেছি। তো এখন আমি একটা ছুরির সাহায্যে আগে চারপাশটা একটু ছুটিয়ে নিচ্ছি, একটু খুলে নিচ্ছি। তো এখন উপরে একটা প্লেট দিয়ে তারপর আমি বাটিটাকে একটু উপর করে দিব, তাহলেই পুডিংটা চলে আসবে। তো কাজটা আমি কিভাবে করছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমার পুডিংটা আমি বের করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা সুন্দর হয়েছে এবং কালারটাও কত সুন্দর এসেছে। তো এখন আমি আপনাদের সামনে পুডিংটা একটু কেটে দেখাবো যে ভিতরটা পুডিংয়ের কতটা সফট হয়েছে। তো আমি একটা ছুরি দিয়ে একটু কেটে দেখাচ্ছি আপনাদের। পুডিংটা যেহেতু ফ্রিজে রাখিনি এ পর্যায়ে কিন্তু পুডিংটা অনেক সফট, ফ্রিজে রাখলে কিন্তু পুডিংটা একটু হার্ড হতো আর কি। তো আমি একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরপরই রুম টেম্পারেচার চলে আসার পরপরই আপনাদের সামনে নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা সফট, স্কিনে দেখলেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। তো আমি একটা প্লেটে নিয়ে নিলাম, এখন একটু কাঁটা চামচের সাহায্যে আপনাদের কেটে দেখাচ্ছি যে পুডিংটা কতটা সফট হয়েছে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আর এভাবে আপনারা ট্রাই করবেন, তাহলে আপনাদের পুডিংটাও ঠিক এতটাই সফট হবে এবং খেতেও কিন্তু খুবই মজা লাগবে। সো এটা পুডিংটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজা লাগে। তো অবশ্যই এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন ফ্রিজে রেখে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও পোস্ট করলে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। থ্যাংকস ফর ওয়াচিং my video.